লাইফের প্রথম প্রেম তো সর্বদা রিয়েল হয়ে থাকে, কিন্তু আফসোস একটা যে প্রথম প্রেমটা হয় সর্বদা 12 বাধার দেশে। বসে যান বসে যান বসেন বসেন আই হাই পয়সা দেন। কিরে, কি ভাবছিস? তুই ছেড়ে গেছিস বলে আজ আমি নিশ্চয় আছি? আরে না, তুই ছেড়ে যাওয়ার পর এখন আমি আমার জীবনের সার্থকতাটা বুঝতে পেরেছি। তুই ছেড়ে যাওয়ার পর বুঝতে পেরেছি আমি আমার জীবনের মানেটা কি। আসলে তুই আমাকে ছেড়ে গেছিস, ভালোবাসা তো ছেড়ে যায়নি। তুই আমাকে ভুলে গেছিস, ভালোবাসা তো ভুলে যায়নি। তুই আমার জীবন থেকে হারিয়ে গেছিস, ভালোবাসা তো হারিয়ে যায়নি। কেননা ভালোবাসা কখনো হারিয়ে যায়। চেয়েছিলাম আমি তুই ছেড়ে যাওয়ার পর আমার জীবনটাকে আমি শেষ করে দেবো, কিন্তু না, যেহেতু আমি আমার জীবনের মানেটা বুঝতে পেরেছি, তাই আমিও তোকে দেখিয়ে দিতে চাই আমিও পারি, আমি দুর্বল নয়। আসলে তো তুই আমাকে কখনোই ভালোবাসিসনি, সর্বদা আমার সাথে অভিনয় করেছিস। আসলে তুই তো ভালোবেসেছিলাম টাকাকে পয়সাকে, কিন্তু আফসোস একটাই, আমি তোর এই অভিনয়টা ধরতে পারিনি।